Actually, I can't believe what I am seeing right now because these things are not a regular things you can really see. Actually, quail birds are not among these birds who are hatching their own eggs. That's why farmers are hatching their babies in incubators. But this time, one of my friends are able to hatch the babies with his breeding birds, which is quite rare to see. আসলে কোয়েল বার্ড নিজের বেবি নিজে করতো না, নিজের বেবি নিজে এরা করার মতো ভাবে এদেরকে আসলে মডিফাই করা হয়নি, যেহেতু এটি একটি কৃত্রিম প্রজননের মাধ্যমে উৎপাদন করা একটি পাখি। তো এদের বেবি সাধারণত এরা করতো না, এরা ডিমে বেশি তা দিতে চাইতো না। তো তারপরও এই কোয়েলগুলোকে আমার একজন ফেসবুক ফ্রেন্ড, তো তিনি আসলে এই কোয়েলগুলোকে ছেড়েই পালতো। তো একটা সময় তারা নিজের ডিম নিজেই তা দেওয়া শুরু করেছিল। বেশিরভাগ সময় এরা 7-8 দিনের বেশি তা দেয় না ডিমে, যদিও এদের ডিম ফুটে বের হতে প্রায় 19 দিন 20 দিন লেগে যায়। তো এরকম একটা সময় পুরোটা তা দিয়ে বাচ্চা বার করে নিয়ে আসা একটা একটু রেয়ার, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম।